নমস্কার। ১৬৩তম জন্ম জয়ন্তী উপলক্ষে কবিগুরুর প্রতি আন্তরিক শ্রদ্ধা জানিয়ে আমার নিবেদন পূজারিণী। সেদিন শারদ দিবা অবসান, শ্রীমতী নামে সে দাসী, পূর্ণ শীতল সলিলে নাহিয়া, পুষ্প প্রদীপ থালায় বাহিয়া, রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি। শিহরি সভয়ে মহিষী কহিলা, এ কথা নাহি কি মনে? অজাত শত্রু করেছে রটনা, স্তূপে যে করিবে অর্ঘ্য রচনা, শুলের উপরে মরিবে সে জানা, অথবা নির্বাসনে। সেথা হতে ফিরি গেল চুরি ধীরে, বধূ অমিতার ঘরে। সমুখে রাখিয়া স্বর্ণ মুকুর, বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর, আঁকিতেছিল সে যত্নে সিঁদুর, সীমান্ত সীমা পরে। শ্রীমতীর হেরি বাকি গেল রেখা, কাঁপি গেল তার হাত, কহিল, অবোধ, কি সাহস বলে এনেছিস পূজা? এখনি যা চলে, কি কোথা দেখিবে, ঘটিবে তাহলে বিষম বিপদ পাত। অস্ত রবির রশ্মি আভায় খোলা জানালার ধারে, কুমারী শুক্লা বসে একাকিনী, পড়িতে নিরত কাব্য কাহিনী। চমকি উঠিল শুনি কিঙ্কিনী, চাহিয়া দেখিল দ্বারে। শ্রীমতীরে হেরি পুঁথি রাখি ভূমে, দ্রুত পদে গেল কাছে। শ্রীমত কহে সাবধানে তার কানে কানে, রাজার আদেশ আজি কে না জানে, এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে। দ্বার হতে দ্বারে ফিরিল শ্রীমতী, লইয়া অর্ঘ্য থালি। হে পুরবাসিনী, সবে ডাকি কয়, হয়েছে প্রভুর পূজার সময়। শুনি ঘরে ঘরে কেহ পায় ভয়, কেহ দেয় তারে গালি। দিবসের শেষ আলোক মিলালো, নগর সৌধ পরে, পথ জনহীন আধারে বিলীন, কলকোলাহল হয়ে এলো ক্ষীণ। আরতি ঘণ্টা ধ্বনিল প্রাচীন, রাজ দেবালয় ঘরে। শারদ নিশির স্বচ্ছ তিমিরে, তারা অগুণ্য জলে। সিংহ দুয়ারে বাজিল বিষান, বন্দিরা তোলে সন্ধ্যার তান। মন্ত্রণা সভা হলো সমাধান, দাড়ি ফুকারিয়া বলে। এমন সময় হেরিলা চমকি, প্রাসাদে প্রহরী যত। রাজার বিজন কানন মাঝারে, স্তূপ পদমূলে গহন আধারে, জ্বলিতেছে কেন যেন সারে সারে, প্রদীপ মালার মতো। মুক্ত কৃপানে পুররক্ষক তখনই ছুটিয়া আসি, শুধালো, কে তুই ওরে দুর্মতি? মরিবার তরে করিস আরতি। মধুর কণ্ঠে কহিল, শ্রীমতী, আমি বুদ্ধের দাসী। সেদিন শুভ্র পাষাণ ফলকে, প্রাসাদ কাননের নীরবে নিভৃতে, স্তূপ পদমূলে চকিতে শেষ আরতির লিখা। নমস্কার। She
বসে চুপি চুপি চুমিরে নয়ন, শিয়রে বসে চুপি চুপি চুমিরে নয়ন, মোরে বিকশিত আবেশে তনু, মোরে বিকশিত আবেশে তনু, মোরে বিকশিত আবেশে তনু, নিপসব নিরবব মনোরম, মোরে ঘুম ঘুরিলে ঘুম ঘুরি, ঘুম ঘুরিলে মোর ফুল বুনেছিল যত ফুল, মোর ফুল বুনেছিল যত ফুল, উড়ে ডালে দেব ঢালে দেবতাম দেবতাম দেবতাম, হাই নীলে না সে ফুল, হাই নীলে না সে ফুল, ছিছিলে ফুল নীলে তুলে খোপা খুলে কুসুমোদর, স্বপনে কি যে করেছি তা গিয়েছ চলে, স্বপনে কি যে করেছি তা গিয়েছ চলে, জাগিয়া কেঁদে ডাকে দেবতা, জাগিয়া কেঁদে ডাকে দেবতা, জাগিয়া কেঁদে ডাকে দেবতা, প্রিয়তম প্রিয়তম প্রিয়তম, মোরে ঘুম ঘুরিলে মনোহর, নম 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 নম, শ্রাবণ মেঘে নাচে নটবর, শ্রাবণ মেঘে নাচে নাচে নাচে, শ্রাবণ মেঘে নাচে নটবর, ঝম ঝম রম ঝম ঝম ঝম, মোরে ঘুম ঘুরিলে ঘুম ঘুরি, ঘুম ঘুরিলে মনোহর। নমস্কার, আমি কৈরভী মণ্ডল। কবিগুরুকে শ্রদ্ধা জানিয়ে সোনার তরীর পক্ষ থেকে আমার নিবেদন, বিদায়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তবে আমি যাই গো, তবে যাই, ভোরের বেলা শূন্য কোলে ডাকবি যখন খোকা বলে, বলবো আমি নাই সে খোকা নাই, মা গো যাই, হাওয়ার সঙ্গে হাওয়া হয়ে যাবো মা তোর বুকে বই, ধরতে আমায় পারবি নে তো হাতে, জলের মধ্যে হব মা
ঢেউ, জানতে আমায় পারবে না কেউ। স্নানের বেলায় খেলবো তোমার সাথে। বাদলা যখন পড়বে ঝরে, রাতে শুয়ে ভাববি মোরে। ঝড় ঝড়ানি গান গাবো ওই বনে। জানলা দিয়ে মেঘের থেকে চমক মেরে যাবো দেখি। আমার হাসি পড়বে কি তোর মনে? খোকার লাগি তুমি মাগো, অনেক রাতে যদি জাগো, তারা হয়ে বলবো তোমায় ঘুমো। তুই ঘুমিয়ে পড়লে পরে জ্যোৎস্না হয়ে ঢুকবো ঘরে। চোখে তোমার খেয়ে যাব চুমো। স্বপন হয়ে আঁখির ফাঁকে দেখতে আমি আসবো মাকে। যাব তোমার ঘুমের মধ্যিখানে, জেগে তুমি মিথ্যে আসে হাত বুলিয়ে দেখবে পাশে। মিলিয়ে যাব কোথায় কে তা জানে। পুজোর সময় যত ছেলে আঙিনায় বেড়াবে খেলে, বলবে খোকা নেই রে ঘরের মাঝে। আমি তখন বাঁশির সুরে আকাশ বেয়ে ঘুরে ঘুরে তোমার সাথে ফিরবো সকল কাজে। পুজোর কাপড় হাতে করে মাসি যদি শুধায় তোরে, খোকা তোমার কোথায় গেল চলে? বলিস খোকা সে কি হারায়, আছে আমার চোখের তারায়, মিলিয়ে আছে আমার বুকে কোলে। নমস্কার। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। আমার সুর গুলি পায় চরণ, আমি পাইনি তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তোরি। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তোরি। এসো এসো পার হয়ে মোর হৃদয় মাঝারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।
বাঁশি বাজাবে গো আপনি আসে আনন্দময় নীরব রাতে নিবিড় আঁধারে দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। অঞ্জলি সঙ্গীতে অঞ্জলি সঙ্গীতে তুমি বসে তা পিছে তুমি বসে হাসো তা পিছে তোমারে সুন্দর বন্দিতে সঙ্গীতে অঞ্জলি সঙ্গীতে অঞ্জলি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা নৌকোযাত্রা। মধুমাছির ওই যে নৌকোখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাটে। আমায় যদি দেয় তারা নৌকোটি, আমি তবে 100টা দাঁড়াটি। পাল তুলে দিই 4টা 5টা 6টা, মিথ্যে ঘুরে বেড়াই না কোহাটি। আমি কেবল যাব একটিবার 7 সমুদ্র 13 নদীর পার। তখন তুমি কেঁদো না মা যেন, বসে বসে একলা ঘরের কোণে। আমি তোমা যাচ্ছি না কো চলে, রামের মতো 14 বছর বনে। আমি যাব রাজপুত্র হয়ে, নৌকো ভরা সোনা মানিক লয়ে। আশুকে আর শ্যামকে নেব সাথে, আমরা কেবল যাবো মা 3 জনে। আমি কেবল যাব একটিবার 7 সমুদ্র 13 নদীর পার। ভোরের বেলায় দেব নৌকো ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাব ভেসে। দুপুর বেলায় তুমি পুকুর ঘাটে, আমরা তখন নতুন রাজার দেশে। পেরিয়ে যাব তীরপুর্ণির ঘাট, পেরিয়ে যাব তেপান্তর
যাবে। গল্প বলবো তোমার কোলে এসে। আমি কেবল যাব একটি বার, 7 সমুদ্র 13 নদীর পার। নমস্কার। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মা, আমার প্রাণে বাজায় বাঁশি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা, ফাগুনে তোর আমের মনে ঘ্রাণে পাগল করে মরি। হায় হায় রে ও মা, ফাগুনে তোর আমের মনে ঘ্রাণে পাগল করে। ও মা, অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি আমি, কি দেখেছি মধুর হাসি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা, কি ছায়া গো, কি স্নেহ, কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে, নদীর কূলে কূলে। মা, তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি। হায় হায় রে মা, তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা, তোর বদন খানি মলিন হলে আমি নয়ন। ও মা, আমি নয়ন জলে ভাসি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। নমস্কার, আমি পারমিতা বই। আমি একটি রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করছি। মহাবিশ্বে মহাকাশে মহাকালো মাঝে আমি মানব একাকী ভ্রমি বিষয়ে ভ্রমি বিষয়ে
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বীরপুর। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টকবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেন যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে যেদিক পানি চায়, কোনোখানে যেন মানব নাই। তুমি যেন আপন মনে তাই। ভয় পেয়েছো, ভাবছো এলেম কোথা? আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর স্রোতা। চোরকাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে। গরু বাছুর নেই কোনোখানে, সন্ধে হতে গেছে গায়ের পানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো। এমন সময় হা রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে। তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেয়ারাগুলো পাশের কাটা বুনে পালকি ছেড়ে কাঁপছে থর থর। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো। হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোজা জবার ফুল। আমি বলি দাঁড়া, খবরদার, এক পা কাছে আসিস যদি আর। এই চেয়ে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল, হা রে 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 রে। তুমি বললে যাসনে খোকা ওরে। আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মা যে, শুনে তুমি গায়ে দেবে কাঁটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়ল কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো ভাগ্যে খোকার সঙ্গে ছিল, কি দুর্দশায় হতো তা না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে। পাড়ার লোকে সবাই বলতো শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে। নমস্কার।